খসে যাওয়া তারায় বেঁধে দেয় তোমার নীলাম্বরী রাত পোশাক। কে থাকে নত জানো তখন? বৃষ্টি হয় না বুঝি মাঝরাতে তোমাদের হলুদ বারান্দায়? রোদ্দুরই থাকে বেশিক্ষণ, অথবা কালো কালো অমাবস্যা। মাঝে মাঝে শুধু বাতাসের গোল গোল নিঃশ্বাস, মেঘের আর বিদ্যুতের মৃদঙ্গ বিলাপ। তারপর মাঝরাতে মেঘেদের কোলাহল পতন। সেদিন সারা রাত বাড়ি ফেরেন আমার পুরুষ। বৃষ্টিদগ্ধ হতে থাকে সীমানার নীলগেট, বাতাবির পাতা, আর শরীরে লাল নীল হলুদ উপাখ্যান। তুমি কি করো অনাদি তখন মাঝরাতে বৃষ্টি এলে? চৌরাসিয়া বাজে আমার দেয়ালে দেয়ালে, মৃত মা চুপি চুপি শিয়রে বসে, আমার কপালে রাখে তার ঠান্ডা হাত। অন্ধকারে উঠে বসি, জানালায় টিকটিক করে টিকটিকি। নারকেল পাতা খোলা তলোয়ার যেন চিকচিক করে বিদ্যুৎ ঝলকে। মাথার মধ্যে কিছু একটা ছিঁড়ে যায় তখন, আর গল গল করে বেরোয় রাশি রাশি অন্ধকার। অন্ধকারে ডুবতে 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 হঠাৎ তোমার জ্যোতির্ময় মুখ ভেসে ওঠে প্রবাল দ্বীপের মতন অন্ধকারের তলায়। আমি আঁকড়ে ধরি, মায়ের মতন মুখ গুঁজে দিই তোমার বুকে। সেই ময়দার গন্ধ, হলুদের গন্ধ আর মায়ের গন্ধ লেগে থাকা তোমার কোলে মুখ ঘষে বলি ননির ছেলের মতন, চলে যাও কেন, কান্না পায় না বুঝি? অতঃপর আবারও অন্ধকার। কোন ফাঁকে চলে আসে ৩১৭ উলন রামপুরায়। শ্বেত পাথরে খোদাই করা তোমাদের বাড়ির নাম আঙুলের ডগায় ছুঁয়ে ছুঁয়ে দেখি। বড় অদ্ভুত নাম রেখেছ বাড়ির, চন্দ্রালোকে, যেন কাব্যের শান বাঁধা ঘাট। রূপঝুরি জ্যোৎস্না ঝুরঝুর ঝরে পড়ে অবিরাম তোমার নাভিমূলে, কবঞ্চ বুকে আর পাদপদ্মে। মাঝরাতে ভিজে ভিজে চেয়ে থাকি জানালার শার্শিতে তোমাদের চন্দ্রালোকে। শাড়ির খসখস শব্দ ওঠে নীল সাদা শয্যায়। তুমি জেগে ওঠো, অভ্যস্ত চোখে একবার দেখে নাও অধিকার বলে শুয়ে থাকা পাশের ঘুমন্ত পুরুষ। চন্দ্রালোকে তোমার নিজস্ব পুরুষ। মাঝরাতে বৃষ্টি এলে যে তোমায় বলে না কখনো, কোলে আয় মেয়ে, বৃষ্টিতে ধুয়ে দিই তোর খরতাপ কষ্টের। আমি বলি, অন্ধকারের বৃষ্টিতে নিঃশব্দ চিৎকারে বলি, জোর হাতে বলি, বুকে আয় মুখ পুড়ি, জলে আয় তুই, ভিজে ভিজে খুঁটে খাই কষ্টের দানা। তুমি অবিচল চেয়ে থাকো অন্ধকারে, গ্রিলের ঠান্ডায় গাল ছুঁয়ে আনমনে একবার ছিঁড়ে নাও টবের বাহারি পাতা। আর ডাকাত বৃষ্টি খুব ধীরে গ্রাস করে তোমার আগ্নেয় শরীর। স্মৃতির শিকে বিদ্ধ হতে হতে তোমারও চোখ বেয়ে নেমে আসে নুনে ভেজা অন্ধকার। অধরা এমন দৃশ্য দেখে দেখে ঘরে ফিরি আমি রাত শেষে, নিঃশব্দ বিলাপে, একা একা। কোনোদিন বৃষ্টি এলে মাঝরাতে। হ্যালো ঘুমিয়েছ লবঙ্গ বালিকা? অনাদি, তুমি কেমন মানুষ বলো তো? কেমন? জলের মতন মনে হয় বুঝি? জল হলে তো ভালোই হতো, শিশিতে পুড়ে সাথে রাখতাম সর্বক্ষণ। পরজন্মে তবে তাই হব, জল রাক্ষস হব কাছের শিশিতে। থাক, আর রাক্ষস হতে হবে না। কোথায় ছিল এতদিন? ফোন করে করে হয়রান আমি। শুধু সেই একঘেয়ে যান্ত্রিক গলা, ইউ হ্যাভ ডায়ালড রং নাম্বার। ইচ্ছে হয় টুটি চেপে ধরি, আমি যেন আজ নতুন ডায়াল করি তোমায়। নাম্বার বদলেছে আজ 3 দিন। সেটা
জানাবে তো না কি? ক্ষেপে আছো কেন? শয়নকক্ষ আলাদা করেছো নাকি কর্তার? বাজে কথা রেখে নাম্বার বলুন মশাই, ধন্য হই। লিখে নাও 7101025। হুম, এখন বলো কোথায় ছিল এতদিন? তোমার কথা ভাবতেই চন্দ্রমাতাল বিষখালী নদী, রিনিক ঝিনিক ঢেউয়ের পায়জোড়, জ্যোৎস্নায় ডুবে থাকা পুটিখালি গ্রাম, ভিকিরির ভালোবাসা বলজারে সেইখানে ফুলশয্যা রাতের বিষখালি পারে। এমন হয়ে যাও কেন অনাদি মাঝে মাঝে? কেমন? মাঝে মাঝে কান্নার মতো নিটোল টলমল, দৃষ্টির সীমারেখা ভেদ করে অনির্বাণ উড়াল, শরীরময় জ্যোৎস্নার আদুল চাদর, শ্মশান যাত্রীর গাম্ভীর্য ঘিরে থাকে তোমার চারপাশে। ব্রহ্মচারী বলে মনে হয় তখন। যতই খুলে দিই বাজুবন শরীরের, পাতে তুলে দিই লুকোনো বীজধান, গাংচিল ডানা যদি ছুঁয়ে দিই তোমার নিপুণ নির্মাণে, সরে বসো তুমি। গুটিসুটি কেন্নুর মতো কুকড়ে যায় তোমার ডালপালা, ভয় কিংবা অদ্ভুত শীতভারে। ক্ষুধা তৃষ্ণা নেই নাকি অনাদি তোমার? অধরা, ক্ষয়ক্ষতি যতটুকু এ যাবৎ সে তো শুধুই এক পক্ষের, তাই বুঝবে না তুমি। তোমরা নারীরা হ্যাঁ বললেই দ্বিখণ্ডিত হয় পুরুষ, এক ভাগ চলে যায় দোদুল্যমান ভবিষ্যতের চিতায়, আরেক ভাগ তুলে দেয় তোমাদের হাতে। পুরুষের আর থাকে না কিছুই, পুরুষ হয়ে যায় খাঁচার ময়না তখন। জল হয়ে মারো, অগ্নি হয়ে মারো, সাপিনীর ফনা তুলে ছোটাও দিক বিদিক, আমি কড়ি কাঠ হয়ে চেয়ে থাকি তোমার শয্যায়। বীজ ধান খুঁটে খায় দেখি নতুন শালিক, কষ্ট হয় খুব। আমার বুঝি কষ্ট নেই কোনো? আমায় বুঝি ছোঁয় না কোনো দুঃখ মনস্তাপ? তুমি তো সুখের ধ্রুপদী নির্মাণ লোকালয়ে। সে তো শুধু তোমার সাথে যতক্ষণ ততক্ষণ। তবে কি এমন তুমুল প্রয়োজন ছিল ওসবের? নিথর দিঘিতে ঝড় তুলে শুধু শুধু কেন তারে করে গেলে যমুনা হুলস্থুল? ভেবেছি একটাই তো মোটে জীবন, একটাই এবং একবার। তোমারই যথেচ্ছাচারে ঈশ্বরী হয়েছি সামান্য নারী। বিমুগ্ধ প্রশংসায় ফুলে ফেঁপে স্পর্ধিত ডিঙি ভাসিয়েছি সাগরের উত্তালে, নতুন দ্বীপের সন্ধানে। পাওনি কি? পাওয়া যেত খুব সহজেই, যদি না ভালোবাসতে এমন এতখানি। নিজের তো খুইয়েছ সব কিছু, আমারও করেছ সর্বনাশ। হ্যালো, কথা বলছো না কেন অনাদি? অধরা, এই যে বুকের মধ্যে গ্রহপুঞ্জ ভেঙে যায় যখন তখন, ঝাউ কান্না শুরু করে লম্বা নিঃশ্বাসেরা, তুমি তার কতটুকু জানো? তোমার যুগল পায়ে যে মাটি মূর্ছা যায়, মনোবৈকল্য ভ্রমণে সকাল সন্ধ্যায় সে মাটি আমি বুক পকেটে নিয়ে শুয়ে থাকি অমাবস্যা আর পূর্ণিমা রাতে। মাটির উষ্ণতায় কেটে যায় শীতার্ত জীবন। তুমি তার কতটুকু জানো? দূর থেকে দেখলে তোমায় আলাদা করা মুশকিল প্রজাপতির সাথে। রঙের আর তালের বদান্যতায় হুতাশন তুলে 10 দিক হেঁটে যাও তুমি নিজস্ব পুরুষ নিয়ে। তৃষ্ণায় ডুবে যেতে যেতে দেখি লাল ফিতে উঁকি মারে হলুদ পিঠে, কালো ব্লাউজের সীমানা ভুলে। ইচ্ছে হয় পিঠের ভাঁজে বুনে দেই আকাশের মেঘ, গুঁড়ি গুঁড়ি বৃষ্টির কিন্নর। কতটুকু জানো তুমি এসবের? বাতাস কেটে কেটে হেঁটে যাও টুকটাক ভেঙে ভেঙে বাদামের কর্কশ খোসা। বিপদমুক্ত দূরত্বে আমি অনুগত স্পার্টাকাস, মনে মনে খোসা খুলে মুখে তুলে দেই বাদামের গোল গোল দানা। দেশলাই কাঠি ভেঙে দাঁতের ফাঁকে লেগে থাকা বাদামের কুচি তুলে আনি পরম মমতায়। তুমি একবার ভেঙচি কাটো স্বভাব সুলভ, তারপর হঠাৎ চুম্বন লোকারণ্য রাজপথে। আমি বেসামাল, মাথা ঘুরে ওঠে চোখের পলকে, চারপাশ ঘিরে
সেই গলগল নিথর অন্ধকার। সংবিত ফিরে আসে গালাগাল শুনে ট্রাফিক চালকের। চেয়ে দেখি মাঝপথে আমি, আর পেছনে লম্বা যানজট। ততক্ষণে কোনো মতে সরে আসি, তুমি নেই কোথাও কোনোখানে। সব দেখি তন্ন তন্ন, তোমায় দেখি না। দীর্ঘশ্বাস বুকে চেপে সোজা জামালের চায়ের দোকান। মুখে মেখে নেই ভোলা ভালা সংসারী হাসি, ক্ষণে ক্ষণে সুখের ঢেকুর। যেন জোর করে খাইয়েছ তুমি রিচ ফুড, ভীষণ স্বাস্থ্যোদ্ধার হবে বলে। এখন তারই জেদ ধরে হাঁসফাঁস, অস্বস্তি অতিভোজনের। যদিও আমি জানি রান্না করিনি, তাই সারাদিন পড়েনি কিছুই পেটে। তবু ছোট ছোট চুমুক চায়ের কাপে, খিদের কামড়ে ঘোলা চোখ, যথাসম্ভব নাচিয়ে নাচিয়ে। শুভাকাঙ্ক্ষীর দল জড়ো হয় একে একে। করমর্দন, কুশল বিনিময়, সংসারী বৃত্তের এটা সেটা খুঁটিনাটি বৃত্তান্ত। শিশুর পেচ্ছাপ থেকে শুরু করে খিটখিটে মেজাজের বউয়ের অম্বল। সংসার নিয়ে এরা বীতশ্রদ্ধ ভীষণ, শুধু আমি ছাড়া। আমার বাড়িতে তুমি আছো, তাই শঙ্খ বাজে সুখের। শুভাকাঙ্ক্ষীরা জেনেছে তেমন। কেউ কেউ ঈর্ষায় জ্বলে জ্বলে ভস্ম হয়। তোমার মতো পেলে এমন লাথি মারে বুঝি এখনই স্বর্গের দেয়ালে। কেউ বা অনুযোগ করে, তোমায় দেখে না বহুদিন। আমি ব্যস্ত হয়ে উঠি, কল কল করে বলে যাই মিথ্যে, জলের মতন। বলুন তো মশাই, কি করি এখন? যতই বলি চলো ঘুরে আসি খানিক, দেখা করে আসি সবার সাথে, অমনি যেন তার জ্বর আসে গায়ে। বলে কি না আজ পায়েস রাঁধবে রাতে। আমি ভালোবাসি তাই। সবাই ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে, চুপসে যায়। দুর্ভাগ্য স্মরণ করে মনে মনে, লাথি মারে নিজের কপালে। আমি বিজয়ীর হাসি হেসে চলে আসি, আবার দেখা হবে বলে। একা হতে না হতেই দু চোখে জলের প্লাবন। গলা ঠেলে উঠে আসে বুক থেকে কান্নার দলা। আমি ভেসে যাই চোখের শ্রাবণে। অভিমানে মরে যেতে ইচ্ছে হয় তখন। লাথি মেরে মেরে নিয়তির বুকে অন্ধকারে ফিরে আসি ঘরে। জানালার পর্দা তুলে চুপচাপ শুয়ে থাকি সারা রাত, একা একা। অধরা, কতটুকু জানো তুমি এসবের? হ্যালো, কাঁদিস কেন মুখ পুরি? ভালো থাক না জন্মের মতন। হঠাৎই কথা রাখবে একটা? কি? বিয়ে করবে আবার? কাকে? খুব ভালো মেয়ে, চিনবে তুমি। আমার বন্ধু হয় খুব, কষ্টে আছে সেও, মিথিলাকে। অনাদি, হাসছো কেন? ঠাট্টা নয় একরত্তি। মিথিলা খুব ভালো মেয়ে, সত্যি। I will trade all my tomorrows for a single yesterday. অধরা, এক টুকরো অতীতের জন্যে বুকের মধ্যে সাগর ধরেছি আমি। চোখের মধ্যে পৃথিবীর তাবৎ শিশির। সব সইতে পারি আমি, শুধুমাত্র করুণা ছাড়া। ভোর হয়ে এলো, ঘুমাও এবার, ছাড়ছি। ভালো থেকো অনাদি আমার। তাহলে এবার লক্ষিন্দর চলো, নষ্ট কষ্ট সব দেয়ালে পেরেক ঠুকে দুগ্ধ স্নান করে আসি। নষ্ট মানুষ, নষ্ট প্রেম, নষ্ট ভালোবাসা ভালোবেসে মানুষ জন্ম চিনে নি আরেকবার। নষ্টে নষ্টে নষ্ট বেহুলা তোমার, হুলস্থুল কষ্টের ভেলায় আসবে না কখনো। বিশ্বাসে দংশন করে কাল সাপ, বেহুলা এখন অকারণ হেসে লুটোপুটি। অবিরাম আদিম খেলাধুলো বাবুদের মহাজনী নৌকোয়। পায়ের কাছে তার পড়ে থাকে জান্নাতুল ফেরদৌস। ডোবাকে সাগর ভেবে যারা তৃপ্ত সাগর দেখেছে বলে, তাদেরই একজন এখন বেহুলা। সরল বিশ্বাস চিতার আগুনে ছুঁড়ে যারা বলে জ্বলন্ত মিথ্যে, যাইনি তো কখনো নিষিদ্ধ অঞ্চলে, তাদেরই একজন এখন বেহুলা। কম্পমান ওষ্ঠ দেখে যারা পড়তে জানে না ভালোবাসা,
তাদেরই একজন এখন বেহুলা। হায় ভালোবাসা, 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 সে কোন নষ্ট বিশ্বাসের কাছে বলো ভালোবাসা রেখেছিলে নিশ্চিন্তে বন্ধ? তুমি তো জানো না লক্ষিন্দর, কোনো কাল সাপ নয়, ভালোবাসারাই এখন মানুষ খায়। ভালোবাসলে মানুষ নষ্ট হয়, নষ্ট হতে হতে কষ্ট পায়, কষ্ট পেতে পেতে মরে যায়। সেই ভালো, সেই ভালো আমারে না হয় না জানো। সেই ভালো, সেই ভালো দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজালো। সেই ভালো, সেই ভালো আমাদের না হয় না জানো। সেই ভালো, সেই ভালো। ঘুম ভাঙতেই তুই তো জানিস না মিথিলা, স্বপ্ন ভেঙে ছত্রখান, কাচের টুকরোর মতন ঘরময় গড়াগড়ি, পা ফেলতেই রক্তপাত স্বপ্নে। নিরালা স্নান ঘরে চোখ বন্ধ, যেই না খুলেছি শাওয়ার অমনি দেখ কি কাণ্ড, ঝুপঝুপ করে সেই বিষখালির জল, মাথার উপরে ছাদ হয়ে যায় পুঁটিখালি আকাশ তখন। বেড়ার ফাঁক দিয়ে জ্যোৎস্নার গোল্লা ছোট, বাতাসের সানাই বাজে ব্রহ্মাণ্ড জুড়ে। বিয়ের মন্ত্র ভুলে দমবন্ধ আমার, চেয়ে চেয়ে দেখি আজন্ম ব্যাকুল অনাদির মুখ। কত কি যে খেলা করে ওই মুখে মিথিলা, বুঝবি না তুই। কবুল বলতে যেন এক লাফে আকাশের কালপুরুষ, এলাচগন্ধ ঠোঁটে তার জগতের তাবৎ বহ্নি চাইলেই বুঝি এনে দিতে পারে 1300 পূর্ণিমা তখন। আমি তো সামান্য নারী, তুই বল এইসব ঠেলে ফেলে আমি কিনা পুজো দিই অসুরের ঘরে। অধরা, সেই যে একটা শায়রি আছে না, ये दिल हमारा संभाल कर हाथ में लेना, ये दिल हमारा संभाल कर हाथ में लेना, नज़ाकत इसमें इतनी है जब नज़र से गिरा टूटा। মানে হচ্ছে, সাবধানে হাতে নিও হৃদয়ের কোমল কৌটো আমার, আড়াল করো না চোখের, অথবা অবহেলা অবজ্ঞা, তাহলে টুকরো টুকরো ভেঙে যাবে সে। স্বপ্নের আর কতটুকু দোষ বল, হৃদয় ভেঙে সে অবজ্ঞায় করেছি সুখের মায়াবিশেষ মেহেল। অতীতের ঝরা পাতা কিছু তো থাকবেই নিপুণ বাগানে, অথবা টুকরো দীর্ঘশ্বাস কিছু। সুখে নেই বুঝি তুই? সুখ যদি হয় অনাদির একপক্ষ ভালোবাসা, তবে সুখে নেই এতটুকু। সুখ যদি হয় অনাদির এখনো কষ্টে থাকা, হুটহাট চলে যাওয়া, দগ্ধ হতে হতে পুঁটি খালি গায়ে, হাতের তসবির মতন গুনতে থাকা অধরার নাম শত আঘাতেও, তবে বিশ্বাস কর মিথিলা, সুখে নেই এতটুকু আমি। জয় কি শুধু ওরই নয়, তুই বল, তবু তার চোখের কার্নিশে অহর্নিশ ঝুলে থাকে পরাজিত নিঃশব্দ কোলাহল। দিনমান শুধু ব্যথার ফানুষ, আলো জল মেঘে। মাঝরাতে বৃষ্টি এলে নির্নিমেষ চেয়ে থাকে এ বাড়ির জানালার শিকে, ভিজে ভিজে সারা রাত দগ্ধ করে অধরার সুখের সিথান। অবহেলে অনাদরে ভেঙেছি সংসার, তবু জনে জনে সুনিপুণ কাব্য গাঁথা অধরাকে নিয়ে খুনসুটি
সুখের গেরস্থালি রাত্রিবাস, ডালপালা কেটে নেয়া বোধি বৃক্ষ যেন সে। শত অপমানে হাসি অমলিন, ঘৃণা নেই কোনো। সৃষ্টি ছাড়া ভালোবাসা খেয়েছে তার ঘৃণার যদুঘর। মিথিলা, সুখে থাকি, সাধ্য কি আমার? বুঝিস না কেন অধরা, এমনও মানুষ আছে কিছু পৃথিবীতে যারা জন্ম কাঙাল, অভ্র আবির ভালোবাসার। বুকের মধ্যে 12 মাস ফুটে থাকে শ্বেত মল্লিকা, যারা বিনা হয়ে পড়ে থাকে ভাড়ারের কোণে। কোনো মতে একবার টোকা পেলে ধন্য হয় তারা, বেজে চলে আমৃত্যু অবহেলা অপমান ভুলে, অনাদি অথবা অনন্তের মতন। হ্যাঁ রে, অনন্তের সাথে বুঝি দেখা নেই তোর? ভালোবাসে যতটুকু, ঘৃণাও করে ঠিক সেই মাপে। কবিগুলো এমন কেন বলতো মিথিলা? যতক্ষণ নিজের থাকে যেন দম বন্ধ আটচালা ঘর, ছেড়ে গেলে সব কিছু ভয়ানক বিস্বাদ। আটপৌড়ে ঘরের জন্যে ছটফটানি, হাহুতাস। সুখের সীতাহার মনে হয় ফাঁসির দড়ি তখন। তবু যাই হোক, তোকে অন্তত ঘৃণা করে অনন্ত। অথচ তাকে দেখ, অনাদিকে কাঙাল হলো ভালোবেসে বেশে, তবু চোখ সরালো না এতটুকু অন্য নারীতে। ঈর্ষা হবে না বুঝি তোর তাতে? জানি না, তবু ভালো থাকবে তো সে, আমিও সেই সাথে। ইয়েটসে সেই কবিতাটা জানিস তো মিথিলা? ও সুইট হার্ট, ডোন্ট লাভ টু লং, I loved long and long, and grew out of fashion like an old song. মিথিলা, কেউ দেউলিয়া ভালোবাসতে বাসতে, কেউ বা ভালোবাসা পেতে পেতে। 7 জনমের ভালোবাসা 1 জনমে পেলে হাত ধরে যায় না বুঝি? তুই বল। থই থই পূর্ণিমা এখন আকাশের কোলে, বাতাসের কানে শিউলির গান, আলোয় আর গন্ধে হুলস্থুল চারিদিক। আজ কেন উন্মুখ সবকিছু নষ্ট হবে বলে? নষ্ট হবে মিথিলার ঝাউবন, বিন্যস্ত বাগান, তছনছ হৃদয়। যেতে যেতে চাই না যেতে, ফিরে ফিরে চাই। যেতে যেতে চাই না যেতে, ফিরে ফিরে চাই। সবাই মিলে পথে চলা হলো আমার দায় গো। যেতে যেতে চাই না যেতে, ফিরে ফিরে চাই। দুয়ার ধরে দাঁড়িয়ে থাকে, দেয় না সাড়া হাজার ডাকে। দুয়ার ধরে দাঁড়িয়ে থাকে, দেয় না সাড়া হাজার ডাকে। বাঁধনেদের সাধন দান ছিঁড়তে যে ভয় পায়। বাঁধনেদের সাধন দান ছিঁড়তে যে ভয় পায়। সবাই মিলে পথে চলা হলো আমার দায় গো। যেতে যেতে চাই না যেতে, ফিরে ফিরে চাই। হ্যালো, অনাদি বলছি। হ্যালো, কে বলছেন?
হ্যালো। এখনো ঘুমোননি বুঝি? জি না, কিন্তু কে আপনি? আমি মিথিলা। মিথিলা? এত রাতে আপনি? কোনো বিপদ হয়নি তো আপনার? হয়েছে তো। কি? হৃদয় ডুবেছে আজ হৃদয়ের জলে। বিরক্ত করছি না তো? মোটেই না। গান শুনছিলেন বুঝি? ওই আর কি, সুরের সাথে দৃশ্যকাব্য নির্মাণ সারা রাত। শুধু স্বপ্নের মাঝে স্বপ্ন বুনে চলা, তাই নয়? অনেকটা তাই, তবে পুরোপুরি নয়। যেমন? আমি স্বপ্ন বুনি বাস্তবতায় অবিরাম। তবে যে বললেন সুরের সাথে স্বপ্নের নির্মাণ। সুর তো স্বপ্নেরই প্রতিচ্ছবি জানি। আমি জানি তার বিপরীত। আমার সুরেরা ঘুরে ফেরে আমারই সাথে সুকঠিন বাস্তবে, আমারই ছায়ার মতন বেঁচে থাকা হয়ে, চলে যাওয়া অধরা হয়ে আমার নিঃসঙ্গ ঘরে। একে বুঝি স্বপ্ন বলে? সুর কি তবে অধরার নামান্তর? মায়ের কোল ছেড়ে এসে সুর বলে তো ওই একজনকেই জানি, তারই পায়ে হত্যে দিই সারা বেলা, তারই জন্যে প্রাণপণ বেঁচে থাকা। দেবী বলে জানি তারে, তারই কাছে ঋণী। সব ঋণ শোধ করে দিলে কেউ স্বপ্নের মতন? এমনও হয় নাকি? চাইলেই হতে পারে কেউ কেউ দিঘির মতন। চাইলেই রাজি থাকে কেউ কেউ খুঁতে খেতে কারো কারো কষ্টের দানা। নিঃসঙ্গ রাতের টবে হতে পারে প্রসন্ন অর্কিড। সেও পারে সুর হতে নতুন রাগিনী সেতারের তারে, বাস্তবে কঠিন স্বপ্নের মতন। কে এমন নক্ষত্র হয়ে চেয়ে থাকে, ঘিরে থাকে বিধ্বস্ত অনাদির সত্তায়? জানি না তো। এই আমি, মিথিলা তার নাম। অধরাই বুঝি শিখিয়েছে এইসব আপনাকে? ভালোবাসারাই পারে শেখাতে ভালোবাসা। এত সব আপনারই কাছে শেখা। অধরা তো ভালোবাসা খায় বিত্তের বাসনে। অনাদির ভালোবাসা সে আর কতটুকু জানে? মিথিলা, তবুও তো কথা থাকে কিছু ভালোবাসিবার, ঘৃণার কস্তুরি মাখা ছুরির ফলায়। ভালোবাসা সে তো গাংচিল পাখা, কষ্টের বিরান আঙিনায় ব্যথিত মধুকর। কেন তার নষ্ট করো প্রভা, দগ্ধ করো তারে? উন্মিলিত সবুজের আভা দেহের বল্লরী ছাড়িয়েছে তার সিথানের কথকতা। নিঃশব্দ কোলাহল আর বিষাদ মঞ্জুরি তাহারে করিছে গ্রাস নিপুণ আন্ধারে। তবু তারে কেন বলো নদী হতে আনন্দ ভৈরবী, আর হতে বলো নীলিমা সিঁদুর? তাহারে তো করিয়াছে কাঙাল প্রতিদিন প্রতি রাতে, সুখের নাচ্ছাবি খেতে খেতে বাউল বিশ্বাসে মনসার নিঃশ্বাস। লবঙ্গ ঠোঁটে তারে কনক উর্বশী ঘুম চুমে করিয়াছে নীলকণ্ঠ পাখি। এখন রোদেলা দুপুর, শ্মশানের লাল চিতা, বিষণ্ণ বরিশন আর ঘোলা চোখ নক্ষত্রের তৃষ্ণা তাহারে দেখায় পথ, তাহারে দেখায় উচ্ছিষ্ট ইতিহাস। গল্প বলো তারে আধারে তোমার জোনাক মেয়ে, কোনো মতে ঝুলে থাকা ক্ষয়িষ্ণু জীবনের। দেখিও না তারে হলুদিয়া দ্রাক্ষারস, সোনালী বিভাস দ্রৌপদী জমিনের। জুনের 13 আজ, তাই না অনাদি? হ্যাঁ, পুঁটিখালি গায়ে আজ জ্যোৎস্না ছিল খুব এই দিনে।
বিষখালী নদী ছিল ঝুমঝুম ঘুঙুরের মতো। আমাদের ফুলশয্যা রাতে সেই দিন এসব কি মনে আছে অধরা তোমার? ভুলতে চাইলেও সাধ্য কি ভুলি সেই কবিতার রাত। তোমার খুব কষ্ট, তাই না অনাদি? কেন বলো তো? স্মৃতির যমুনায় উজান ঠেলে অবিরাম এই যে তোমার পড়ে থাকা অনন্ত বিকেল নিঃসঙ্গ একা, তোমায় আজকাল ক্লান্ত লাগে খুব। অধরা, সেই ছেলেবেলা থেকে যাই কিছু চেয়েছি হৃৎপিণ্ডের খুব কাছে, তাই ঝড়ে ছত্র খান। রিলিফের গাড়ি এলে স্কুল মাঠে দুরন্ত কিশোর দল দৌড়ে যেত সব, টিনের কৌটোয় মাপা বিস্বাদ দুধের আশায়। তবু সবাই নিতে নিতে অবশেষে আমার অংশে শেষ। আমার ভাগে শুধু চলে যাওয়া গাড়ির উড়ন্ত ধোঁয়া ধুলিটুকু ছাড়া। কষ্টের কথা বলেছি একবার এক সাদা মোরগের কাছে। পরদিন ফিরে গিয়ে স্কুলের শেষে তারে আর দেখি নাই, কোনো দিন তারে আর পাই নাই ফিরে। এখনো কোনো দুঃস্বপ্ন দেখে জেগে ওঠা রাতে দেখি তার সফেদ পালক, লাল ঝুঁটি নড়ে অন্ধকার ঘরে। বাতাসের বুকে মুখ রেখে দুঃখে কেঁদেছি কতদিন, শিরিষের ডালে বেঁধে রেখেছি লাল ফিতা, যদি কেউ ভালোবাসে কোনো দিন এই ভেবে। কিছুদিন পরে গাছেরও শরীরে ঘুণ পোকা, অতঃপর এক ঝড়ে তার সশব্দ পতন। এভাবেই টেনে হিচড়ে তোমার কাছে একদিন বিষণ্ণ মেঘের ফাঁকে মনে হলো হঠাৎ সূর্যের নিঃশ্বাস। মনে হলো ঝড়ে জলে বৃষ্টির কোলে মাথা রেখে যার জন্যে জন্মগাঁথা এই তো সেই নারী কিংবা ঈশ্বরী। সব কিছু রেখেছি আমি তোমাতেই বন্ধক। তুমি আলো দিলে, ছায়া দিলে, বায়ু দিলে কিছুদিন, তারপর সাঙ্গ হলো খেলা, চলে গেলে লাল ঝুঁটিওয়ালা সেই সাদা মোরগের মতন। এ আর এমন কি কষ্ট অধরা, পরিপূর্ণ শূন্যের আর ক্লান্তি কি শূন্যতায়? অনাদি আর নয়, দোহাই তোমার। আমারও শরীরে আছে রক্ত মাংস জল, আমারও আছে কষ্টের ভিটে মাটি। ঝোপে ঝাড়ে অন্ধকারে আমারও আছে অকথিত উপাখ্যান। আজ তোমার কি হয়েছে অধরা? 13ই জুন, তুমি তো দিয়েছ কবর 8 বছর আগে একদিন। আজই কেন তারে তুলে এনে তুমি উদ্ভ্রান্ত এমন? আমি জানি না অনাদি, শুধু মনে হয় কোথাও কিছু ভুল হয়েছে ভীষণ। অনাদি, আজও বুঝি বিষখালী নদী তেমনই বহমান, পুঁটিখালি গায়ে আজও ঠিক পূর্ণিমা হবে রাতে। শেষবার ছবে না আমায় এতটুকু এই দিনে? শুধু শুধু কেন তুমি হয়ে ওঠো পৌরুষের নিষ্ফলতা মাঝে মাঝে? আমি তো পারি না ছুঁতে অন্য কারো চন্দনের বন। তুমি যে একান্তই তোমার নিজস্ব পুরুষের। আর তুমি, তুমি কার তবে? তুমি কি নও শুধু অধরা? স্বপ্ন দেখি মাঝে মাঝেই তেমন, কিন্তু আমি তো জানি আমি শুধুই মৃত্তিকার। নাকি মিথিলার? হ্যাঁ, হতে পারে। মিথিলা খুব ভালো মেয়ে, তুমি বলেছিলে এক রাতে। আসেও সে মাঝে মাঝে এখানে। আমি জানি, তাই বুঝে অধরার সাথে যোগাযোগ বিচ্ছিন্নতা এমন। ঠিক আছে, ভালো থেকো তুমি। আমি যাই, আর আসবো না কোনোদিন। চলে গেলে অভিমান করে অভিমানী, অথচ বুঝলে না এতটুকু তুমি আমার কে আর কতটুকু। জন্ম থেকে জন্মান্তর শুধু তোমারই জন্যে এই বেঁচে থাকা, নিঃশ্বাসে প্রশ্বাসে শুধু তোমাকেই আমি জানি। শূন্যের ওপর বসত আমার, পায়ের তলায় আজ অবধি শক্ত মাটির খোঁজ মেলেনি। আমার ঘরে কোনো দিনই অমাবস্যার ঘোর কাটেনি।
পূর্ণিমা তারের উপর থালায় রাত আনেনি, আমায় ঘিরে মত্ত থাকে জন্মাবধি, অসুখ বিসুখ আকাল খরা মহামারী, ঘুমন্ত এক অগ্নিগিরি। যাই ছুঁয়েছি সবই নষ্ট, কোনো দিনই ফুল ফোটেনি। জন্মাবধি আউলা বাউল শূন্য আমি, শূন্য ছিলাম, তোমায় পেলাম। বুকে করে কত বাঁধার সাগর নদী পেরিয়ে এলাম, সেই তুমি তো শেষ অবধি চলেই গেলে। শূন্য ছিলাম, অবশেষে পরিপূর্ণ শূন্য হলাম। কে কে? মিথিলা, ভেতরে আসুন। আমি ভাবলাম বুঝিবা অধরা, যদিও সে বলে গেছে আর আসবে না কোনো দিন। কেন, ঝগড়া হয়েছে বুঝি আবারও? এসব নিয়েই তো বেঁচে আছি আজও। অভিমান বড় বেশি তার, বহুদিন আর আসে না এদিকে। কাজ ছিল নাকি খুব? কাজ টাজ সব চিতায় তুলেছি। জানেন না তো, অনন্তের দেখা পেয়েছি সমুদ্রের সৈকতে। তাই নাকি? জানি না তো। ওসব কথা পরে হবে, আগে ক্ষমা চাই। পাবো? অপরাধটাই বা কি, আগে তো শুনি। আপনার নামে একটা চিঠি ছিল, অধরার লেখা দিন কয়েক আগে। আমায় দিয়েছিল আপনাকে পৌঁছে দিতে, কিন্তু আমি তো সেদিনই গেলাম সৈকতে, ফিরে এসে সোজা আপনার কাছে। ক্ষমা করেছেন তো? তা না হয় করলাম খানিক, কিন্তু চিঠিটা দেবেন তো? হুম, এখন নয়, সব শেষে যাবার আগে। তা না হলে আমি তো জানি আমায় ভুলে চিঠিতে ডুবে যাবেন আপনি। আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, আপনার কথা বলুন শুনি। আসেননি কেন এর আগে? সংকোচে। সংকোচে? কেন? সংকোচ কেন শুনি? কি এক দুর্বিনীত মোহে কিছুদিন জ্বালাতন করেছি আপনাকে, অথচ আপনি বিরক্ত না হয়ে এতটুকু শেখালেন ধীরে ধীরে। ভালোবাসা নয় কোনো ফুলের বেশাতি, অথবা তুলে রাখা বীজ ধান বিভিন্ন জমিনে। এ শুধুই হৃদয়ের কাছের একান্তের একজনের। এ কথা বুঝতেই মাথায় শিরায় তুমুল রক্তপাত, লজ্জায় সংকোচে কুঁকড়ে গেল ডালপালা। শান্ত হতে গেলাম সাগরের কাছে সৈকতে, সেখানেই দেখা অনন্তের সাথে। মজা হলো বুঝি খুব, এতদিন পরে? সেও খুব অভিমানী, অধরার মতন। অধরা তো সেদিন কেঁদে কেটে একাকার, শুধু তার একটাই কথা, অনাদিকে দেখিস মিথিলা, অনাদিকে দেখিস। আচ্ছা, কি হয়েছে অধরার? সেদিন মনে হলো খুব বিষণ্ণ আর এলোমেলো। চিঠিটা দিয়েই ঝরঝর চোখে শ্রাবণ। আমিও তো দেখি না কতদিন, কতদিন ছটফট একা একা। সেদিন যে চলে গেল, এরপর আর যোগাযোগ নেই কোনো। ওদিকে টেলিফোনও মৃত আজ বেশ কিছুদিন ধরে। চিঠি পড়লেই বুঝি জানা যাবে সব কিছু। বুঝেছি, তর সইছেন এতটুকু, তাই নয়? এই নিন চিঠি অধরার। যত যাই হোক, সে কিন্তু আপনাকে ভালোবাসে খুব, আমি জানি। তবে বড় বেশি অভিমানী। আজ যাই তবে। কোথায়? অনন্তের কাছে, একেবারে। অধরা কি জানে? দেখা আর হলো কই তার সাথে, জানানোর ভার রইল আপনারই কাছে। আশা করি ভালো থাকবেন সব কিছু নিয়ে, ঠিক আছে? ঠিক আছে। অনাদি, অনাদি আমার, এ চিঠি যখন পৌঁছে দেবে তোমার হাতে, তোমারই মিথিলা,
তখন আমি তোমার থেকে অনেক দূরে, অন্য লোকে, মৃত্যুর গাংচিল পাখায় ভর করে পৌঁছে যাব সেই অফুরন্ত বসন্তের দেশে, যেখানে হয়তোবা ভালোবাসা ঘর বাঁধে ভালোবাসা দিয়ে। যদিও ভালোবাসা ছোট্ট অথচ একরোখা, 4 অক্ষরের এই শব্দে একান্তই তোমারই অধিকার। তবু কেন যেন আজ বারবার মনে হয় ভালোবেসেছি আমিও, জন্ম থেকে আজকের এই স্বেচ্ছা মৃত্যু অবধি। মরণ তো আমার সেদিনই হয়েছে অনাদি, যেদিন তোমায় নিঃসঙ্গ করে গড়েছি নিবাস বৃত্তের সাথে এই চন্দ্রালোকে। তারপর তুমি পূর্ণিমা কিংবা বরিশনে রাতে চেয়ে থেকে থেকে এ বাড়ির জানালার শাসিতে ছুটে গিয়ে ক্ষণে ক্ষণে পুটিখালি গায়ে, বিষখালি তীরে আমায় করেছ আরো রক্তাক্ত ক্ষত বিক্ষত, লাশের শরীরে আরো বিষ্ণুন দিয়েছ ভোজে। তোমারই ভালোবাসা সবল বর্ষার মতন পলে পলে এফোঁড় ওফোড় করেছে অধরার শরীর। তুমি জানতেও পারোনি আসলে ভালোবাসাবাসি যাই বলো অনাদি, সবকিছুই বুঝি নিজের নিজের। পাশাপাশি একই বালিশে মাথা রেখে কেউ কি পারে স্বপ্ন দেখাতে নিজেরটুকু অন্যকে? তুমিও কি পারো তোমারই স্বপ্নে অথবা স্বপ্নের ভেতরেও যে স্বপ্ন, তাতে টেনে নিতে অন্যকে? পারো না, আমিও পারিনি। তাই তোমারটুকু তোমারই রয়ে গেছে, আর আমারটুকু শুধুই আমার। এটাই বুঝি বাস্তব, যার যার তার তার। কেমন দেখতে সেই বাস্তবনাদি? সে কি কোনো দীর্ঘশ্বাস, নাকি একা একা ভালোবেসে যাওয়া কোনো নিঃসঙ্গ নিশাচর পাখি? তারই উত্তরে আজ দিয়েছি উড়াল মৃত্যুল্যবান সাগরে। অনাদি, মিথিলার সাথে আমি চেয়েছি কোনো সম্পর্ক তৈরি হোক তোমার, তাতে অন্তত ভালো থাকবে তুমি, গড়ে নেবে আবারও তোমার সেই মায়াবী শীষ মেহেল। কিন্তু যখনই কুঁড়ি ফুটলো, ফুল ফুটলো তোমাদের, কেন জানি না মনে হলো কি আর হবে এই ভালোবাসাহীন বেঁচে থেকে। এতদিন যত দূরেই থাকি না কেন তোমার কাছ থেকে, মনে হতো তোমার ভালোবাসা এক সুগন্ধি হয়ে ঘিরে আছে চারপাশে। গর্ব হতো খুব নিজেকে নিয়ে। অথচ আজ কিনা আমি নদী ভাঙা পথের ভিখিরি। যে জীবন কাটিয়েছি ভালোবাসা পেয়ে পেয়ে, যেখানে অধিকার ছিল শুধুই আমার, সেইখানে আজ ছায়াপাত মিথিলার। তবে আমি কি নিয়ে বাঁচি বলতো অনাদি? তাই সরে যাওয়া চিরতরে। ভালো থেকো অনাদি। আর মাঝে মাঝে ফুলশয্যা রাতের সেই বিষখালী নদীটির কানে গুঁজে দিও লাল পলাশের কানপাশা আমার নামে। অনুরোধ শুধু এইটুকুই, এতে আমৃত্যু প্রশ্রয় ধন্য অধরা।